মঞ্চটা ভাষা আন্দোলনের, কিন্তু সেই মঞ্চ থেকেও তৃণমূল নেতার কুকথা বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতাকে গালি দিলেন ঘাসফুলের কাউন্সিলর। পরে দুঃখ প্রকাশ করলেও ততক্ষণে তার বক্তব্য ভাইরাল, আর এ নিয়ে নদিয়ার হরিণঘাটায় হাওয়া গরম। বিজেপি কি বলে এমপি বলেছে বাংলা ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম খাস কথায় তোমার মতন নেই। অবাক হলেন নাকি? বাংলা ভাষা নিয়ে আন্দোলনের মঞ্চে এই ভাষাতেই সুর চড়িয়েছেন হরিণঘাটার তৃণমূল কাউন্সিলর। ঠিক কি বলেছিলেন তিনি, আর একবার শুনুন। বিজেপি কি বলে এমপি বলেছে বাংলা ভাষা নাকি একটা ভাষা নয়, তাহলে তাকে বলতে হয় একদম খাস কথায় তোমার মতন নেই। তৃণমূলের বাংলা ভাষাটা এইরকম। মাননীয় মুখ্যমন্ত্রী ওনার বাংলা ভাষাটা আলাদা। নিজে বক্তব্য দিয়ে বয়াকার দিয়ে একটা শব্দ উচ্চারণ করে দিলেন নিজে একটা মুখ্যমন্ত্রী, বা ওনার দলের লোকেরা বাংলার কলঙ্ক। ভাষা আন্দোলনের মঞ্চে কুকথা, বিপাকে সুর নরম, স্বরও নরম। হয়তো আমার মুখ থেকে বেরিয়ে গেছে, জিনিসটা হয়তো আমার ভুল হয়েছে। ভাষার বিষয় নিয়ে বেশ কয়েকদিন ধরে একটা আলোচনা চলছে এবং এই বিষয়টাকে একটা রাজনৈতিক ইস্যু করছে তৃণমূল। কদর্য ভাষা এই রাজনৈতিক দলের যারা ব্যবহার করবে, আপনারা মিলিয়ে নেবেন যে তাদের হয়তো আগামী দিনে একটা বড় পদ তারা অলঙ্কৃত করবে আগামী দিনে। প্রকাশ্যে গালি দেওয়ার পুরস্কার পদোন্নতি হতেই পারে। অনেকেই বলছেন এরাই তো তৃণমূলের মানিক। কাউন্সিলর মানিক মজুমদারের মতো অনেক মানিক তৃণমূলে আছেন, তারা প্রকাশ্যে গালি দিয়েও দায় ঠেলার চেষ্টা করেন। ঘটনা হচ্ছে, বিজেপির নেতারাও তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এর থেকেও খুব বাজে বাজে ভাষা বলে। তা যাই হোক, আমার মুখ থেকে বেরিয়ে গেছে, এটা বলাটা ঠিক সমীচীন হয়নি। তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছেন, রামধনুকে রংধনু বলেন, নমস্কারকে সালাম আদাব বলেন, বাংলাদেশের স্লোগান লাগাচ্ছেন। আর তার দলের লোকেরা বিরোধী দলের নেতা সম্পর্কে এইরকম বলবে, এটাই তো স্বাভাবিক, কারণ এটা ওদের বাংলা ভাষা। বাঙালি নাকি ভিন রাজ্যে আক্রান্ত, এ নিয়ে পথে নেমেছে তৃণমূল। বিজেপি শাসিত রাজ্য থেকে প্রবাসীরা ভালো থাকার বার্তা দিলেও তৃণমূল মানতে নারাজ। ভিকটিম কার্ড না খেললে গদি যদি হারাতে হয়, তাই কি মাননীয়ার এত ভয়? তা বলে ভাষা আন্দোলনের মঞ্চে গালি দেবেন? এখন সংস্কৃতি নাকি এটাই তৃণমূলের নীতি? নদিয়া থেকে পলাশ মণ্ডলের রিপোর্ট, রিপাবলিক বাংলা।